সুবহানাল্লাহ। দেখেন কি সুন্দর একটা দৃশ্য। আপনারা এখানে গাড়িগুলা দেখতে পাচ্ছেন। আচ্ছা, আমি যদি বলি যে এই কালো গাড়িটা এটা কেউ তৈরি করেনি। এটা সময়ের সাথে, সাথে এটা অটোমেটিক্যালি এটা তৈরি হয়ে গেছে। এটা কোনো সৃষ্টিকর্তা নাই, ক্রিয়েটর নাই, কোনো মেকার নাই। এটা একা একাই তৈরি হয়ে গেছে। এই দরজাগুলা এসে লেগে গেছে, এই আ চাকাগুলা এসে লেগে গেছে। এর ভিতরে যে সিস্টেম, ইঞ্জিন সবগুলো একা একাই এখানে সেট হয়ে গেছে। এবং এটার তেলও ভরতে হয় না। এটা একা একাই তেল ভরা হয়ে যায়, একা একাই চলতে পারে। আ অতএব এইটার পিছনে কোনো ডিজাইনার নেই, কোনো মেকার নেই। এটাই কেউ বিশ্বাস করবে? করবে না। কিন্তু নাস্তিকরা কি বলে? এই যে বিশ্ব, এই যে মহাবিশ্ব, এই যে আকাশ, এই যে আ পানি, এই যে ভূমি, এই সবকিছু কেউ সৃষ্টি করেনি। এটা এমনি, এমনি সৃষ্টি হয়ে গেছে। তো এইটার পিছনে কোনো আ মেকার নাই, কোনো ক্রিয়েটর নাই। এটাই নাস্তিকদের যুক্তি। কিন্তু আমরা বিশ্বাস করি যে এই মহাবিশ্ব সৃষ্টির পেছনে একজন ইন্টেলিজেন্ট ডিজাইনার আছে, ইন্টেলিজেন্ট ক্রিয়েটর আছে, যিনি হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। তিনি সবকিছু সৃষ্টি করেছেন এবং তিনি আমাদের মানুষকেও সৃষ্টি করেছেন। মানুষকে পৃথিবীতে পাঠিয়েছেন এবং আমাদের মৃত্যুর পরে আমাদের কৃতকর্মের জন্য তাআলার কাছে জবাবদিহি করতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।